সিজন। স্নেইল মানে শামুক। SNAIL স্নেইল মানে শামুক। সোয়ান মানে রাজহাঁস। SWAN সোয়ান মানে রাজহাঁস। ডাক মানে পাতিহাঁস। DUCK ডাক মানে পাতিহাঁস। হেন মানে মুরগি। HEN হেন মানে মুরগি। কক মানে মোরগ। COCK কক মানে মোরগ। ডগ মানে কুকুর। DOG ডগ মানে কুকুর। ক্যাট মানে বিড়াল। CAT ক্যাট মানে বিড়াল। টাইগার মানে বাঘ। TIGER টাইগার মানে বাঘ। লায়ন মানে সিংহ। LION লায়ন মানে সিংহ। কাউ মানে গরু। COW কাউ মানে গরু। গোট মানে ছাগল। GOAT গোট গোট মানে ছাগল। বাফেলো মানে মহিষ। BUFFALO বাফেলো মানে মহিষ। হর্স মানে ঘোড়া। HORSE হর্স মানে ঘোড়া। অ্যাস মানে গাধা। ASS অ্যাস মানে গাধা। পিগ মানে শূকর শাবক। PIG পিগ মানে শূকর শাবক। পিজন মানে কবুতর। PIGEON পিজন মানে কবুতর। স্পাইডার মানে মাকড়সা। SPI SPIDER স্পাইডার মানে মাকড়সা। হেরন মানে বক। HERON হেরন মানে বক। মার্টিন মানে শালিক পাখি। MAR মার TIN মার্টিন মানে শালিক পাখি। বাটারফ্লাই মানে প্রজাপতি। BUTTERFLY বাটারফ্লাই মানে প্রজাপতি। লিজার্ড মানে টিকটিকি। LIZARD লিজার্ড মানে টিকটিকি। স্প্যারো মানে চড়ুই পাখি। SPARROW স্প্যারো মানে চড়ুই পাখি। পিকক মানে ময়ূর। PEAPCOCK কক পিকক মানে ময়ূর। অ্যান্ট মানে পিঁপড়া।
এন টি অ্যান্ট মানে পিপিলিকা। ক্রো মানে কাক। সি আর ও ডাব্লিউ ক্রো মানে কাক। ফ্লাই মানে মাছি। এফ এল ওয়াই ফ্লাই মানে মাছি। জিরাফ। জেড আই আর এ এফ জিরাফ। ককরোচ মানে তেলাপোকা। সি ও সি কে কক আর ও এ সি এইচ ককরোচ মানে তেলাপোকা।